সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে একটা পেপার থেকে কলাম পড়ে শোনাবো। দেখতে পাচ্ছেন, এটা শিরোনামে আছে ঠান্ডা সর্দি কাশির উপশমে কী খাবেন। আপনারা জানেন শীতকালে এই সময় ঠান্ডা সর্দি কাশি সবারই লেগে থাকে। আমারও সর্দি কাশি বর্তমানে লেগেই রয়েছে। তো এটা দিয়েছে এই কলামটা, খুব ভালো লেগেছে, আমি পড়লাম, তো আপনাদের সাথে শেয়ার করতে চাই। তাই ভিডিওটা আসুন শুরু করা যাক। ভালো থাকুন। লাজিনা ইসলাম চৌধুরী, পুষ্টিবিদ, পিপলস হাসপাতাল, মালিবাগ, ঢাকা। তিনি লিখেছেন, ঋতু পরিবর্তনে অসুস্থ হওয়াটা স্বাভাবিক। শীতের এ সময়ে দেশের ঘরে ঘরে হাঁচি কাশি, সর্দি কাশি, ফ্লু, বন্ধনাগ ইত্যাদি নানা রকমের সমস্যা দেখা যায়। ঠান্ডার কারণে গরম পানির ব্যবহার প্রাচীনকাল থেকে হয়ে আসছে। তবে গরম পানির সঙ্গে কিছু খাবার যুক্ত করলে পুষ্টি উপাদান যেমন বাড়ে, তেমনই ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। এমনই কিছু খাবার সম্পর্কে জানা যাক। স্যুপ। সুপ্রিয় দর্শক, স্যুপের কথা বলা হয়েছে। জ্বর সর্দি কাশিতে গরম স্যুপ খুবই আরামদায়ক। ঠান্ডা লাগলে বা সর্দি কাশি হলে মুখের স্বাদও চলে যায়। স্বাদ ফেরাতে গোলমরিচ যুক্ত করে সবজি বা চিকেন স্যুপের চেয়ে আরামদায়ক খাবার আর কি হতে পারে। গরম স্যুপ মিউকাস কমাতেও সাহায্য করে। পরিবারের শিশু বা বয়স্ক যারা ঠান্ডায় কিছুই খেতে চান না, তাদের জন্য গরম স্যুপ হতে পারে পুষ্টির উৎস। কালিজিরা ও রসুন ভর্তা। কালিজিরা ও রসুন ধুয়ে শুকিয়ে তাওয়ায় অল্প আঁচে টেলে নিন। এরপর বেটে বা ব্লেন্ড করে সরষের তেল ও লবণ মেখে গরম ভাতের সঙ্গে খেলে বন্ধনাগ না খুলে উপায় নেই। এছাড়া সর্দি কাশিতে আরাম পেতে ও ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে রসুন ও কালিজিরার জুড়ি মেলা ভার। ডাবের পানি। জ্বর কাশি হলে শরীর আর্দ্রতা হারায়, এ সময় বেশি করে পানি খাওয়া উচিত। পানি খাওয়ার পাশাপাশি খেতে পারেন ডাবের পানি। বিভিন্ন ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ এ পানীয় সর্দি কাশির সঙ্গে লড়তে দারুণ সাহায্য করে। মশলা চা। গলায় খুসখুসে ভাব দূর করতে ব্যবহার করা হয় মশলা চা। 1 চামচ আদা কুচি, 1টি তেজপাতা ও লবঙ্গ দিয়ে 2 কাপ পানি ফুটিয়ে সামান্য মধু মিশিয়ে খেলে খুসখুসে ভাব থেকে মুক্তি পাওয়া যায়। আদা মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলার গ্ল্যান্ড ফুলে যাওয়া কমায় ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। পুদিনা চা। পুদিনা পাতা দিয়ে তৈরি চাকে পেপারমিন্ট চা বলা হয়। পুদিনা পাতা গরম পানিতে দিয়ে চা পাতা ছিটিয়ে 1 কাপ চা খেলে ঠান্ডায় স্বস্তি মেলে। পুদিনা চায়ে থাকা নানা রকম ওষুধি গুণ আপনাকে সারাদিন সুরক্ষা পাওয়ার নিশ্চয়তা দেবে। এমনকি সাইনাস ও মাইগ্রেনে ভুক্তভোগীরাও এ পানীয়ে চুমুক দিলে উপকার পাবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল ঠান্ডা সর্দি কাশির উপশমে কী খাওয়া উচিত বা কী করা দরকার একটু তার আলোচনা। তো আশা করি আপনাদের বিষয়টা মনে থাকবে, এবং মনে না থাকলে বারবার দেখবেন, এবং এগুলো করলে আশা করি আপনারা সুস্থ হবেন। সকলকে ধন্যবাদ।